ওয়েলকাম টু মাই চ্যানেল ডায়েরি বাই এসডি। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো তৈরি হয়ে বেরিয়ে পড়লাম একটি ছোট্ট নতুন মিনি ব্লগের উদ্দেশ্যে। কৈলাসহরেই আছে মনোনদী। সেই মনোনদীর উপর আমি দাঁড়িয়ে আমি আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছি। ভাইকে নিয়ে সোজা বেরিয়ে পড়ি মেলার উদ্দেশ্যে। স্কুটি পার্কিং করে সোজা রাস্তা দিকে হাঁটতে থাকি, হেঁটে হেঁটে মেলায় গিয়ে পৌঁছাই। মেলায় ঢুকেই দেখছি বৃষ্টির জন্য প্রচুর কাদা জমে আছে। ওইখানে অপেক্ষা করছিল আমার বন্ধু স্বপনম, তো তাকে নিয়ে মেলা খুবই মজা করি। মেলা মানেই খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মজা করা, এইসবই। চাট খাবার পর দিনের বেলার মেলার মজা নিয়ে কিছুক্ষণ রেস্ট করি এবং সন্ধ্যার মেলার মজা নিই। সন্ধ্যা হতে না হতেই আবার খাওয়া শুরু। তো খাওয়া শুরু হলো গোলা দিয়ে, আমরা সবাই মিলে গোলা খেলাম। তারপর চলে গেলাম কুলপি খেতে। কুলপির সাথে আমরা লস্যিও খাই। তারপর আবার কিছুক্ষণ মেলা ঘুরে সোজা চলে যাই আমাদের ফেভারিট জিনিস খেতে। সব শেষে আমার ফেভারিট খাবার পর্ক এবং চিকেন পকোড়া খেয়ে এই মিনি ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট মিনি ব্লগ।